হ্যালো এভরিওয়ান। টাইপিংয়ের আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে ওয়েলকাম। এর আগে আমি একটি টাইপিংয়ের ভিডিও এই চ্যানেলে আপলোড করেছি, যেটাতে আমি ডিসকাস করেছি বেসিক থেকে কিভাবে তোমরা টাইপিং প্র্যাকটিস শুরু করবে। তো যারা একদম বেসিক থেকে শুরু করতে চাও ওই ভিডিওটা প্রথমে দেখে নেবে, তারপর আজকের ভিডিওটা তোমরা দেখবে। তো আজকের ভিডিওতে আমি আরও কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজের কথা তোমাদের বলবো, যার মাধ্যমে তোমরা টাইপিংয়ের স্পিড ইনক্রিজ করতে পারবে। তো আগের ভিডিওতে দেখো আমরা কি বলেছিলাম, এখানে আমরা এই 6টি এক্সারসাইজের কথা আমরা ডিসকাস করেছিলাম আগের ভিডিওতে। তো আজকে আরও কিছু এক্সারসাইজের কথা তোমাদের এই ভিডিওতে বলবো। তো প্রথমে এই 6টা এক্সারসাইজ করার পর যখন এই 6টা এক্সারসাইজে তোমরা কমফোর্টেবল হয়ে যাবে, তো এরপরে আরও কিছু এক্সারসাইজ তোমরা শুরু করতে পারো। তো সেটা আজকে আমি ডিসকাস করব। তো 1 নম্বরে যেটা আসবে সেটা হলো, এখানে দেখো প্রথমে আমি কি এই মাঝের রোটা করতে বলেছিলাম, ASDF স্পেস সেমিকলন LKJ মাঝের রো, তারপর উপরের রোটা করতে বলেছিলাম, তারপর নিচের রোটা তোমাদের করতে বলেছিলাম। তো 6টা এক্সারসাইজের মধ্যে এই 3টা রো আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এরপরে কি করব, এরপরে দেখো এইভাবে QAZ স্পেস P সেমিকলন স্ল্যাশ স্পেস PAZ স্পেস QAZ স্পেস P সেমিকলন স্ল্যাশ স্পেস। তো এইভাবে এবার আমরা ওপর নিচে এক্সারসাইজগুলো করব, যাতে আমাদের এই আঙুলগুলো ফ্রিলি সব দিকে মুভ করতে পারে। তো কি বললাম এখানে, QAZ স্পেস P সেমিকলন স্ল্যাশ স্পেস, আবার QAZ স্পেস P সেমিকলন স্ল্যাশ স্পেস। এইভাবে চলতে থাকবে। কতক্ষণ চলতে থাকবে? যতক্ষণ না তোমরা এটাতে কমফোর্টেবল হচ্ছ। তো সিমিলারলি এইভাবেই WSX স্পেস তারপর OL ডট স্পেস WSX স্পেস OL ডট স্পেস। তো এইভাবে আমরা এর পরের এক্সারসাইজটা করব। তারপরে সিমিলারলি এখানে হাত রাখবো প্রথমে, তারপরে EDC স্পেস IK কমা স্পেস EDC স্পেস IK কমা স্পেস। এইভাবে আমরা নেক্সট এক্সারসাইজটা করব। তো এরপরে আঙ্গুলগুলোকে উপর নিচে মুভ করানোর জন্য আমরা এই 5টা এক্সারসাইজ করব। তো তোমরা দেখতে পাচ্ছ প্রথমে কি করলাম, QAZ স্পেস P সেমিকলন স্ল্যাশ স্পেস QAZ স্পেস P সেমিকলন স্ল্যাশ স্পেস। তারপরেরটা কি, WSX স্পেস OL ডট স্পেস WSX স্পেস OL ডট স্পেস। তারপরেরটা কি, তারপরেরটা EDC স্পেস IK কমা স্পেস। নেক্সট RFV স্পেস UJM স্পেস। অবশ্যই কিন্তু এগুলো জোরে জোরে বলে বলে করতে হবে। আর ল্যাপটপ বা কম্পিউটারে তোমার ওয়ার্ড যে ফাইলটা আছে সেটা খুলে এগুলো টাইপ করতে হবে। আর অবশ্যই টাইপ করার সময় আমি তাকিয়ে থাকবো কোন দিকে, স্ক্রিনের দিকে, কিবোর্ডের দিকে তাকিয়ে কিন্তু আমরা টাইপ করব না। তো নেক্সট কি বললাম, RFV স্পেস UJM স্পেস RFV স্পেস UJM স্পেস। এভাবে করব। নেক্সট TGB স্পেস YHN স্পেস TGB স্পেস YHN স্পেস TGB স্পেস YHN স্পেস। তো এইভাবে এই 5টা এক্সারসাইজ করলে আমরা আঙুলগুলোকে উপর নিচে খুব সহজে মুভ করতে পারবো। তো এই এক্সারসাইজ করা হয়ে গেলে আমরা তারপর এই 7 নাম্বার যেটা দিয়েছিলাম A থেকে Z অবধি, ABCDEFG থেকে এরকম করে A থেকে Z অবধি আমরা টাইপ করব। এটা আর একটা তোমাদের ফ্রি হ্যান্ড প্র্যাকটিস। তো এইগুলো সম্পূর্ণ হলে তারপরে আমি কি বলেছিলাম, একটা তোমাদের ফ্রি টাইপিংয়ের ওয়েবসাইট আমি বলেছিলাম। তো সেটা থেকে কিভাবে টাইপ করতে হবে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। টাইপিং বাবা বলে একটা ওয়েবসাইট আছে, যেটা তোমরা গুগল ক্রোমে সার্চ করে সহজেই পেয়ে যেতে পারো। তো ওখানে তোমরা ফ্রিতে টাইপিং প্র্যাকটিস করতে পারো। অবশ্যই এই এক্সারসাইজগুলো তোমরা করার পরেই সেটা শুরু করবে। এই এক্সারসাইজের সম্পূর্ণভাবে কনফিডেন্স চলে এলেই তারপরে তোমরা ওই টাইপিং বাবা ওয়েবসাইট থেকে
টাইপ করা শুরু করবে। তো সেখানে কিভাবে টাইপ করবে তোমাদের কিন্তু আমি আগের ভিডিওতে সেটা সুন্দরভাবে ডিসকাস করেছিলাম, তোমরা সেটা দেখে নিতে পারো, আমি ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দিব। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। এর বাইরে তোমাদের আর কোনো রকম প্র্যাকটিস করার কোনো দরকার নেই। তোমরা এই প্র্যাকটিসটা ডেলি যদি আধা ঘন্টা করে করতে থাকো, দেখবে যে 1 মাসের মধ্যে তোমাদের টাইপিংয়ের ওপর একটা দারুণ কনফিডেন্স কিন্তু চলে আসবে। আমিও এই প্র্যাকটিসগুলো করেই আমার প্রিপারেশন লাইফে আমি 40 ওয়ার্ড পার মিনিট টাইপ স্পিড তুলেছিলাম। আমি সিএইচএসএলে আমাদের 35 ওয়ার্ড পার মিনিট লাগতো তখন, আর সিজিএলে 30 ওয়ার্ড পার মিনিট লাগতো। তো আমার 40 ওঠানো ছিল। তো তো এই প্র্যাকটিসগুলো করে কিন্তু তোমরা ইজিলি সেটা তুলে নিতে পারো। তোমাদের বেশি না, প্রত্যেকদিন আধা ঘন্টা করে প্র্যাকটিস করলেই হয়ে যাবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলো, আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।